দিওয়ালির রাতে তারস্বরে মাইক বাজিয়ে চলছিল জলসা। সহ্য করতে না পেরে প্রতিবাদ করেন অধ্যাপক দম্পতি। কপালে জোটে হুমকি, বাড়িতে চড়াও হয়ে রীতিমতো হামলা চালালো একদল যুবক। বালিগঞ্জ প্লেসের ঘটনা, গড়িয়াহাট থানায় অভিযোগ দায়ের করেছেন ঘোষ দম্পতি। শুরু হয়েছে তদন্ত। প্রত্যন্ত কোনো গ্রাম নয়, খাস দক্ষিণ কলকাতাতে বসেই এমন অভিজ্ঞতা হলো বাসুদেব ঘোষ, কেয়া চট্টোপাধ্যায়ের। কালীপুজোর পর জলসা, তাই বাড়ির জানলা বন্ধ করে এভাবেই তৈরি হয়েছিল স্টেজ। রবিবার সন্ধ্যা থেকে সাউন্ড বক্স লাগিয়ে এখানে শুরু হয় জলসা। সন্ধ্যা থেকে তারস্বরে লাইভ প্রোগ্রাম, মাইক বাজানো নয় কিন্তু লাইভ ফাংশন শুরু হলো এবং সেটা আমরা দরজা জানলা বন্ধ করে বসেছিলাম। মানে গোটা বাড়ি কাঁপছিল। বাড়ির বারান্দায় আমি যেতে পারছি না, কারণ বারান্দায় গিয়ে দাঁড়ালে নিচ থেকে এই মত্ত যুবকরা যারা এখানে করছে তারা অশ্লীল অঙ্গভঙ্গি করছে ওপরের দিকে। বাড়িতে রয়েছেন বৃদ্ধ মা ও শিশু। রাত 10টার পর ধৈর্যের বাঁধ ভাঙে ঘোষ দম্পতির। নিচে নেমে উদ্যোক্তাদের জলসা বন্ধের অনুরোধ করেন তারা। 10টা অবধি দেখার পর তখন কিন্তু আমরা নিচে নামি। ইনফ্যাক্ট আমার হাজব্যান্ড প্রথমে নামেন, তারপরে তখন গিয়ে ও বলে যে, এবং তারপরে আমিও নামি। নেমে গিয়ে তাদের বলি যে প্লিজ দাদা এটা বন্ধ করুন। তাতে অবশ্য বিশেষ কর্ণপাত করেননি উদ্যোক্তারা। 10:30টার পর নতুন উদ্যমে শুরু হয় গান। এবার আর সহ্য করতে পারেননি বাসুদেব বাবু। নিচে নেমে উদ্যোক্তা যুবকদের জলসা বন্ধ করতে বলেন তিনি। তখনই শুরু হয় শাসানি। তারপরে আমি যখন বাড়ির ভেতরে ঢুকে আসি, তখন পুজোর উদ্যোক্তাদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয় যে এটা কিন্তু ভুল করলি, এই কাজটা কিন্তু ঠিক হলো না, এটার জন্য কিন্তু দেখে নেব। নিরুপায় হয়ে গড়িয়াহাট থানায় ফোন করেন বাসুদেব বাবু। ফোন করেন ডিসি সাউথ ইস্টকেও। ফোনে দেখা যাচ্ছে যে 22টা 8-এ প্রথম ওনারা গড়িয়াহাট পিএসএ 5 বার ফোন করেছেন। ডিসি সাউথ ইস্ট কলকাতা তাকে 3 বার ফোন করেছেন। 22টা 14 থেকে টানা তারা ফোন করে গেছেন। পুলিশের টনক নড়েনি, কিন্তু অতটা উদাসীন নয় জলসা উদ্যোক্তারা। রাতেই বাড়িতে চড়া হয় একদল উন্মত্ত যুবক। শুরু হয় হুমকি, চলে ভাঙচুর। ভোর রাতে হঠাৎই এই জানলার কাছে ইট পড়ে এবং ইট পড়ার পর ঝনঝন শব্দে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পর তিনি দেখতে পান যে জানলায়, তার ঘরের এবং অপরের ঘরের জানলায় মুহুর্মুহু কাঁচ পড়ছে। সকালবেলায় ঘুম থেকে উঠে যাই, উঠেই না তার আগেই দেখছি মানে ঝনঝন ঝনঝন শব্দ হচ্ছে। তখন ঘুমও ভেঙে গেল। তারপরে দেখলাম আর কি এই কাণ্ড। ভাবছি এদের কিছু নষ্ট করে দিচ্ছে বোধ হয়, তাই আমি তাকাচ্ছি সব দিকে। তাকিয়ে দেখি আমার পায়ে কাঁচ লাগছে। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে পরিবারের তরফে গড়িয়াহাট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। 24 ঘন্টার জন্য তুষার ঘটকের সঙ্গে দেবারতী ঘোষ, কলকাতা। সোমবার সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত শহরের বিভিন্ন ঘাটে চলে কালী প্রতিমার নিরঞ্জন। ব্যান্ড পার্টি এবং আলোকসজ্জার সহযোগে ক্লাবগুলি তাদের প্রতিমা ঘাট পর্যন্ত নিয়ে আসে। অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রায় সব ঘাটেই ছিল বিশাল পুলিশ বাহিনী। বিসর্জনের পরপরই ক্রেনের সাহায্যে প্রতিমাগুলি গঙ্গা থেকে তুলে নেওয়া হয়। তার জন্য ঘাটে ঘাটে মোতায়েন করা হয় কলকাতা পুলিশ এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের কর্মীদের। কড়া পুলিশি প্রহরার মধ্যেও মোটর বাইকে চড়ে প্রতিমা নিরঞ্জন দিতে আসা অনেকেই নিয়ম মানেননি বলেই অভিযোগ।